রাশিয়ার আক্রমণের মধ্যেই ইউক্রেনে আঘাত হানা তীব্র তুষারঝড়ে মারা গেছেন অন্তত 10 জন, আহত হয়েছেন 2 শিশুসহ আরও 23 জন। মঙ্গলবার ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইহর ক্লাইমেনকো এ তথ্য নিশ্চিত করেছেন। টেলিগ্রাম অ্যাপে তিনি লিখেছেন, বাজে আবহাওয়ায় ওরেসা, খার্কিভ, মাইকোলাইভ এবং কিয়েভ অঞ্চলে এসব মানুষের মৃত্যু হয়। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ইউক্রেনের দক্ষিণাঞ্চল, বিশেষ করে কৃষ্ণ সাগর সংলগ্ন ওডেসা। উদ্ধার করা হয়েছে 2,500 মানুষকে। বরফাচ্ছাদিত রাস্তায় চলতে গিয়ে ছিটকে পড়েছে বহু গাড়ি এবং বাস। সেগুলোকে উদ্ধার করতে গিয়ে তীব্র বাতাসের কারণে হিমশিম খেতে হচ্ছে পুলিশকে। সব মিলিয়ে 1,500-এর বেশি যানবাহন উদ্ধার করা হয়েছে। তুষার ঝড়ে দেশটিতে 11টি অঞ্চলের অন্তত 411টি বাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে।